Hello everyone, Assalamualaikum. I hope you all are good as it's me Maisha and welcome to my channel. Yes, today is a Saturday. আজকে আমার কোনো কাজ নেই, সো পার্কে যাব আমি আর আপু। সো আপনাদের সাথে শেয়ার করব কি কি করি না করি। আর আজকের ওয়েদারটা গাইজ উইন্ডি ওয়েদার। আই থিংক বৃষ্টি হবে। আমরা পার্কে যাওয়ার আগে যাতে বৃষ্টি না হয়, বাসায় এসে যাতে বৃষ্টি হয় এটাই দোয়া করতেছি। গাইজ আমি রেভলিউশনের এই লিপ গ্লসটা অ্যাপ্লাই করব আমার ঠোঁটে। আপু নতুন কিনছে। অনেক ভালো গাইজ। দিস ইজ দ্য লিপ গ্লস। আই নিড মিরর। আমি জাস্ট টুডে লিপ গ্লস অ্যাপ্লাই করছি, দেন মাথা একটু আঁচড়ে হয়েছে। চলো গাইজ যাওয়া যাক পার্কে। লেটস গো পার্ক। গাইজ আমার জুতাটা দেখেন কত কিউট, তাই না? এটা শুধু আমি উপরে পরি, এই জুতাটা স্লিপার্স অনেক বেশি কিউট। এখানে বউ আছে, বউ দেওয়া বেশি কিউট কিউট কিউট। এই তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি। ফার্স্টে আমরা ফার্মেসিতে যাব, দেন পার্কে যাব। পার্ক আর ফার্মেসি বেশি দূর না, দাঁড়িয়ে। এই তো দেখেন গাইজ পার্পল কালার ফ্লাওয়ার্স কত সুন্দর, তাই না? পার্পল গাইজ আমাদের মেডিসিন কেনার দান। এখন আমরা পার্কে চলে যাব। আমরা অলরেডি পার্কে চলে এসেছি। আমাদের অনেক দিন হয়েছে গাইজ হাঁটা হয়নি পার্কে, সো উই নিড টু ওয়াক নাও। আমরা অনেকক্ষণ হাঁটবো বিকজ অনেক দিন হয়ে গেছে গাইজ আমাদের হাঁটা হয়নি। তো আমাদের পার্কটা বেশি বড় না, ছোটোই। আমরা 2টা রাউন্ড হেঁটেছি, আর 2টা রাউন্ড হেঁটে আমরা টায়ার্ড হয়ে গেছি। আজকে গাইজ অনেক বাতাস দিচ্ছিল, পুরো দিনটাই অনেক বাতাস ছিল পার্কে। তো গাইজ এত বাতাস ছিল যে উড়িয়ে নিয়ে যাবে এরকম বাতাস ছিল। আর আমরা কি বেশিক্ষণ থাকিনি, পার্কে হেঁটে দেনে চলে যাই বাসায়। তাও গাইজ আমরা 2টা রাউন্ড দিয়েছি, 2টা রাউন্ড দিয়ে আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে যাই। Guys, we just came back home. Here is my sister. Say Alhamdulillah, Faizu. Bless you. So guys, বাইরে অনেক বেশি বাতাস ছিল। বাতাসে দেখে আমার চুলের অবস্থা কি হয়েছে। অনেক বেশি বাতাস ছিল, অনেক বেশি উইন্ডি ছিল। ফার্স্টে ফার্মেসিতে গিয়েছিলাম আমার চাচি কিছু ওষুধ মেডিসিন কিনতে। তারপর আমরা পার্কে যাই, পার্কে গিয়ে হেঁটে এসি। অনেক বেশি ভালো লাগতেছে। আপনাদের সাথে পরে দেখা হচ্ছে। আগে এটা হচ্ছে ট্যাঙ্গো কি ট্যাঙ্গো অরেঞ্জ ফ্লেভারের। চিয়ার্স গাইজ, আমি জাস্ট লাঞ্চ করে এসেছি। দিস ইজ মাই ওয়াটার বটল। এটা পুরো আমার সোয়েটার সাথে ম্যাচিং হয়ে গেছে। গাইজ আমার লাঞ্চ করে ডান। আমি এখন রেস্ট নিতেছি বিকজ কালকে তো আমার কাজ ছিল, আজকে আমার অনেক বেশি টায়ার্ড লাগতেছে। আপু আমাকে দিছে। গাইজ ওই দেখেন আমার আরেকটা ওয়াটার বটল। আর বাইরে দেখেন গাইজ অনেক বেশি বাতাস দিতেছে। ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট বাস্তবে তো অনেক বেশি বাতাস দিতেছে। ও মাই গড, পুরাই জ্বরের মতো গাইজ, প্রচুর বাতাস দিতেছে বাইরে। ওই দেখেন পাপ্পিস, আমাদের পাপ্পিস, আই মিন টেডি পাপ্পিস। নিচে আসছি, নিচে এসে এখন মিররের সামনে ডং করতেছি। অ্যাকচুয়ালি আপনাদের সামনে ডং করতেছে আর আপনাদেরকে দেখাচ্ছি যে বাইরের ওয়েদারটা কীরকম। ও মাই গড, যে পুরো অন্ধকার হয়ে আছে। আর এখন কিছু টুকটাক স্কিন কেয়ার করবো। এটা হচ্ছে আমার হ্যান্ড ক্রিম স্ট্রবেরি ফ্লেভারের। আর এটা হচ্ছে ক্রিম। আমি এখন দুবাই ভাইরাল চকলেট খাইতেছি। তো এর ব্লগটা আই থিঙ্ক আমি আপনাদের সাথে শেয়ার করেছি। দিস ইজ দ্য দুবাই ভাইরাল চকলেট। গাইজ এখন আমি ম্যাঙ্গো বার খাবো। এটা আমি ছোটো থাকতে অনেক বেশি খাওয়া হয়েছে, অনেক বেশি। কে কে ম্যাঙ্গো বার ছোটোবেলায় বেশি খেয়েছেন কমেন্ট করে কিন্তু জানাবেন। আমি কিন্তু ছোটোবেলায় অনেক বেশি ম্যাঙ্গো বার খেয়েছি। এই যে দেখেন ম্যাঙ্গো বার,
বাঙালি শপ থেকে আমার চাচি এনেছেন ম্যাঙ্গো বার, তাকে পুরোই বুয়াম নিয়ে এসেছেন। তো আমরা সবাই একটা একটা করে খাই, পুরো বুয়াম আছে আমাদের বাসায়। So yeah, this is the mango bar. আমি সমোসা খাবো, এই দেখেন কত সমোসা। Yeah, some good taste and some bad taste. 2,000 years later. So guys, I wanna end this video now. ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, প্লিজ গাইস, প্লিজ। আর নিউ ব্লগ পেতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ইয়েস গাইস, ডু লাইক অ্যান্ড ডু সাবস্ক্রাইব। থ্যাংকস ফর ওয়াচিং। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।